আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ। সেটা হলো হ্যাপি ভ্যালেন্টাইন ডে ব্লগ, 14 ফেব্রুয়ারির ব্লগ। আমরা ওই দিন কী করেছিলাম সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সাথে থাকেন, তাহলে পুরোটা ভিডিও দেখতে পারবেন। তো এখানে আমি ক্যান্ডেলগুলো ফার্স্ট জ্বালিয়ে নিচ্ছি, এদিকে দেখেন। তো এখানে আমি গোলাপের পাপড়ি দিয়ে এখানে হার্ট শেপ বানিয়েছি, আই লাভ ইউ লিখেছি সিফা সামিরার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তো ওরা পিকচার করতেছে, ওই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম ওদের। তারপর এখন চলে আসবে আমার হাজব্যান্ড। এই যে দেখেন, আমার হাজব্যান্ডে অনেক খুশি হয়েছে আমি যে এটা করেছি। তারপর এখন আমার হাজব্যান্ডে ক্যান্ডেলগুলা ব্লো করতেছে। অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। সিফা সামিরা অনেক লাইক করেছে, আমার হাজব্যান্ডও অনেক লাইক করেছে। এখন ক্যান্ডেলগুলো ব্লো করে নিচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে তাই না, বলেন তো? আসলে অনেক ভালো লেগেছে আমার কাছে, অসাধারণ লেগেছে। ওই দিনটা আমরা অনেক এনজয় করেছি। তারপর এখানে আমি রান্না করে নিয়েছি, দেখেন, ল্যাম্ব শাঙ্ক, তারপর ল্যাম্ব চপ, তারপর গার্লিক ব্রেড, তারপর গার্লিক নান, তারপর স্যুপ, তারপর আমি এখানে সাথে আছে সালাদ, জুস। তো এখানে টেবিলের মধ্যে গুছিয়ে নিয়েছি, তারপর ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছি। অনেক সুন্দর করে পরিবেশন করেছি আমি যতটুকু পারি, আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আপনারা কমেন্ট করে বলবেন আমাকে কেমন হয়েছে, আমার এই গুছানোটা কি আপনাদের কাছে ভালো লেগেছে নাকি না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। তো এখন আমরা এগুলা খাবো, খাবার দাবার ফিনিশ করে তারপর আমরা যাব, কিছু গিফট আছে আমরা সবার জন্য, সেগুলো ওপেন করব। তারপর আমরা কেক খাবো, ওইগুলাও দেখতে পারবেন, আপনারা সাথে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আমরা এখানে রেডি সবাই। সিফা এন্ড সামিরা, আর ইউ ওকে? হ্যাঁ, এখন আমরা এই জায়গায় আজকে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আমরা সিফা সামিরার জন্য একটি ছোট্ট উপহার কিনেছি। আমাদের এখানে হ্যাম্পার আছে। সিফা এন্ড সামিরা, আর ইউ এক্সাইটেড? Yeah, I'm very excited. Candlelights and Beautiful flower, roses. I like this. Valentine's Day. Valentine's Day. Thank you. ওয়েলকাম। সামিরা দেবে? চলো। Don't take the Amazon. Thank you. দেখছো সিফাকে দিছে, Sifa. সিস্টারকে দিছে। She was sick. Yes. সিফাকে ওকে। It's what Mama like to say. Hey, can I do something coming to the থ্যাংক ইউ, দুইজনে সবাই Mama. এখন তোমাদেরকে হ্যাম্পারটা করবো। Yeah. তো এখন আমরা শপিংগুলা খুলে নিব।
তোমাদের Thanks for Thank you. Pizza. Yes, pizza. Pizza coming. Thank you. Diddy pizza coming. Art pizza. Diddy's gonna eat pizza. Yes, I'm gonna eat everything. No. এটা হইছে সিফার জন্য I need the hammer. How do you know that? সামিরার জন্য And thank you. Yummy, এটা yummy. হইছে Shamba এটা হইছে baby. মাই হাজবেন্ডের জন্য Mommy, thank you, Mama. And there's lots of love, chocolate. Are you the shop? That's for me. এটা হইছে এতটা Samira Jana. তো এটা Sifa Jana. এটা হার্ড ওয়ান হইছে ডেডির জন্য ওকে তোমার ডেডির জন্য আর এই ওয়ান হইছে তোমাদের জন্য Yeah. I shop chocolate basket coming again. Okay. You know what? Mommy, thank you, Mommy. I'm Thank you, this Mommy. one, Mommy. এখন আরেকটা আমরা ওপেন করবো Diddy, you know what I'm excited for? From the outside, this one looks exciting. Let me tell you why. 'Cause Why? it's quite messy. এখন ডেরিটা ওপেন করবেন Diddy's one is quite messy. ওকে এই জায়গায় রাখো মামিকে থ্যাংক ইউ বলছো Thank you, Mommy. Look at this beautiful chocolate আমরা এখন আজকে ডেরি নিয়ে আসছে এগুলো স্পেশালি ডেরি সবার জন্য নিয়ে আসছে ওকে এটা সামিনা শেয়ার করব ওকে And you. থ্যাংক ইউ বলো Thank you. ওকে oh look at that this is favorite chocolate for Sifa and Samira okay and very friendly as a Sifa always like for a pen I love And- you. another one for Samira Wait, and look at that beautiful heart shaped pen this is for Samira no. ওই তো বসো এখানে এখানে Thank And you, look at this. Diddy. একটা Thank you, Diddy. Look how lefty goes. হ্যাঁ নাইস এখন আরেকটা দেখছো oh look at this so cute Wow, how so cutie. pom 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 That one's Eta for Samira me. jano. and this is for Sifa No, for Sadia. Sadia I have one here এই যে দিশাটা পাবেন মামিকে দিছে এটা তোমারটা রাখো থ্যাংক ইউ and এটা হচ্ছে এটা Sifa আমার ব্যাগের মধ্যে look at the chocolate chips cookies Sifa and Nice. Samira like করে এটা Sifa তুমি hold করো Yeah. lots of sweet like করে and And I that's for chocolate of Sifa. course. And look at that. This is chocolate Sifa because Sifa and Samira always chocolate nam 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 kore. No. And Yeah. you. Jiggle, jiggle. And last two, look at that. That's Sadia Jano. you. I love you. I love you And last one, look at that. Sadia. Ah, shit. You. This is for Sadia also. Oh. wow Wow. That's You. it. It's not for you. Yeah. Baby princess. Pull up, pull up. Ricky. wow Well, thank you everyone. Thank you. Very nice. Very Sifa. Hello. তো এইখানে আমি এই যে দেখেন আমি আনেছি এক প্যাকেট ওর আব্বু এনেছে এক প্যাকেট গিফট ওদের জন্য তা আমরা একজন আরেকজনকে গিফট দিয়েছি সিফা সামিরাকে দিয়েছি আমার হাজবেন্ডকে দিয়েছি আমার হাজবেন্ডও আমাকে দিয়েছে সিফা সামিরাকে দিয়েছে তো অনেক সুন্দর একটা পারফিউম এনেছে এই পারফিউমটার গ্রানটা অনেক অনেক সুন্দর ছিল তারপর এইভাবে আমরা সারা দিনটা অনেক এনজয় করেছি অনেক ভালো লেগেছে আমার কাছে ফ্যামিলির সাথে অনেক সুন্দর একটা সময় স্পেন্ড করেছি এখানে দেখেন আমি আবার বাসার মধ্যে কেক বানিয়েছি তারপরে যে চকলেটগুলো বাসার মধ্যে আমি বানিয়েছি সিফা সামিরার জন্য পপিড চকলেট বানিয়েছি আমার হাজবেন্ডের জন্য যে রোজটা দেখতেছেন সেটা বানিয়েছি বিগ রোজ তারপর ছোট ছোট চকলেটগুলো যেগুলো সেগুলো আমি বানিয়েছি তারপরে যে দেখেন সবগুলা বানিয়েছি Sifa and Samira, are you okay? Yeah. Who's gonna cut the cake, Abu? Let's cut the cake. And the 5 times. Yes. Boys. And সবাইকে বলো Happy Valentine's Day. When we're cutting our birthday. কে বানাইছে কে Mommy.
No, daddy তো বাইক করে নিয়ে আসছে ইয়া থেকে। No. Cake box No. No. দেখছো? No, daddy মামির জন্য নিয়ে আসছে না আছে। No. মামি daddyর জন্য নিয়ে আসছে। কি দেওয়ার বলতেছি না সিফা Mommy, তুই মামিকে থ্যাংক ইউ দেওয়ার জন্য বলছো না, মামি daddyর জন্য বানাইছি তাই না? সবাই জন্য বানাইছি, সিফা সামিরের জন্য আছে। ওকে, এটা কেমন আছে? এটা দেখি। এটা কেমন আছে এটা? Mommy. Homemade, wow, দেখো। This one half mommy, half Siva. This, and this said maybe let me try Diddy. Look, the sprinkles job I did. Samir. No, Diddy, look. Ah, Jim, no, এটা খাও। the sprinkle job I did. yes I mean, the sprinkle job I did. homemade cup I mean, everything you said. মামি খাও এটা। cup মামি খাও। Yummy. Chocolate to the morning. Homemade chocolate. তারপর এগুলো? Wow. That's your এখন দেখতে কর Diddy? I don't know if this counts as homemade chocolate though. Yeah, never mind. okay let's cut the keeper Nice, golden. আসো, তাড়াতাড়ি আসো। yum cake Too fall. hey okay You have to move the cake. ready so ready no already Well, happy balanced Nice day. yes What did it? You made it. Diddy, you flipped it and then the cream ball. দেখো তোমাদের জন্য একটা প্লেট নিয়ে এসে আমরা ট্রাই করবো ওকে এই যে দেখো চামচ দিয়ে। I would like really sour gula. একটু I mean juice like that. hello okay Did you get really simple? Guys, please step on the ferocious. এখানে রাখো রেখে ট্রাই করো ওকে এভাবে নিয়ে নাও Or the messy slice of it. Give me this. Diddy come back. Diddy come back on Diddy's slice first. no little bit try করো সবাই Ow! Something can come back. সামনে তো বেবি। সামনে তো কিছু বুঝে। সিবা মাম্মি করে খাওয়াই দাও ইয়ামি Just like this one. Yucky. Yucky. সামনে বেবি। no yummy সামনে বেবি হাঙ্গরি বেবি। Super good, mashallah. Really good and bad. sometimes Samira very good sometimes Samira is okay isn't it sir No, sometimes I'm very good and very bad. Finish, tired. just বলো সবাই ভালো থাকবে Thank you. Now I'm going to get this to Jenny because of the exercise. There's so much cream. I love it. সবাই সবাইকে বাই বাই বলো এখন বিদায় ওকে Bye. See, but it's too big for you. That's the line. careful Now what should just be one. leave it there and thank you বলো সবাইকে বাই বাই Thank you. Bye bye. Make sure for your mom to make this huge, beautiful cake. Only if you have the ingredients. সামনে কি বলতেছে বলে তো বাংলাতে। হ্যাঁ সামরা বলতেছে সবাই মামকে বলবে নাইস একটা কেক বলেন ভালো থাকে সুস্থ থাকে আল্লাহ হাফেজ Bye.